যারা পোর্টেবল এসি খুঁজতেছেন যে এক রুম থেকে আরেক রুমে নিয়ে যে ইউজ করবেন, বাসায় অনেক সময় গেস্ট আসে তাদের রুমে ইউজ করবেন, বা দেখা যায় বিয়ে বাড়িতে দরকার পড়ে, তাদের জন্য আমি বলতেছি পোর্টেবল এসি আমাদের কাছে অ্যাভেলেবেল। এটা 1 টনের একটা মডেল, গ্রি কোম্পানির। এটা প্রাইস আসবে 51,900 টাকা। ডেফিনেটলি যারা এই ভিডিও দেখে আসবেন বা আমাদের শোরুম ভিজিট করবেন তাদের কাছে আমরা ডিসকাউন্ট প্রাইসে রাখবো। এসে আপনার পছন্দ মতো এসি দেখবেন এবং আমরা আপনাদেরকে বেস্ট দিলে, বগুড়াতে বেস্ট দিলে আমরা আপনাকে এই এসি দিব এবং ইনস্টলেশন সহ দিব, এবং আপনার সেল সার্ভিস এটা নাম্বার 1 হবে আমাদের এখান থেকে। পাশাপাশি 10 বছরের কম্প্রেসারের ওয়ারেন্টির পাশাপাশি আরও যে সুবিধাটা পাচ্ছেন, আপনার 2 বছর স্পেয়ার পার্টস এবং হোম সার্ভিস ফ্রি, যেটা কিনা অন্য কোনো কোম্পানি এখন আপনাকে বাংলাদেশের মার্কেটে দিচ্ছে না। হাইসেন্স বাংলাদেশে আজ থেকে 8-10 বছর আগেও ছিল, বাট তখন বাইরে থেকে ইম্পোর্ট করে নিয়ে আসতে হচ্ছে। রিসেন্ট এটা ফেয়ার ইলেকট্রনিক্সে ম্যানুফ্যাকচারিং হচ্ছে এবং আমরা খুব অল্প দামে পেয়ে যাচ্ছি।